बोलो माँ विश्वरी सोमेश्वरी अष्टनाग माता आनंदे जय जय माया माया आईशो एगो আমার দয়াম जगद्दिताय श्रीकृष्णाय गोविंदाय नमो नमो आस्तिकस्य मुनिमाता भगिनी वासुकी स्तोता जरोत्कार मुनिर पत्नी मा मनसा देवी नमो नमो स्तुते मागो चरणे प्रणाम करी मागो विशरी चरणे प्रणाम करी नागो माता नागेर जननी आमार मागो नागो माता नागेर जननी नागो माता नागेर जननी आमार मागो मागो पद्म पुष्प स्थाने स्थाने ओ मा अष्टनाग जुगासने नागरते जय देवी मनसा आमार मागो नागरते जय देवी मनसा नागरते जय देवी मनसा आमार मागो नागरते जय देवी मनसा এইভাবে প্রথমে বন্দিব দেবনাথ নিরঞ্জন দ্বিতীয় প্রণমী ব্রহ্মা তরুণ কারণ তৃতীয় বন্দিলাম বিষ্ণু ত্রিজগতের পতি তিনির দুটি বারজা বন্দি লক্ষ্মী সরস্বতী গো লক্ষ্মী সরস্বতী ও মা তিনির দুটি বারজা বন্দি লক্ষ্মী সরস্বতী গো লক্ষ্মী সরস্বতী सरस्वती माँ के बंदी जगतेर माता कण्ठे बसी जुगाई देव गो मा तुमी शरण कविता राधा आदि गोपी बंदी गो एबार आमी प्रणति करिया कृष्ण पद पाइल तारा निरले এই ভবে আমার
দুইটি স্তনবন্দী অমূল্যের ভান্ডার, গয়া গঙ্গা কাশী গিয়ানা সুজিতে মায়ের দ্বার। আমার উস্তাদ গুরু বন্দী আমি হইয়া সাবধান, তিনির কৃপায় গাই আমি এই যে পদ্ম পুরাণ গান। আমার উস্তাদের শ্রীচরণে আমি মাগিয়াছিলাম ভিক্ষা, কৃপা করি দিয়াছিলেন আমায় পদ্ম পুরাণ শিক্ষা। তাই আমি উস্তাদের গুণ আমি কি বলিবা কান, জারলতলা নিবাসী ছিলেন উস্তাদ আমার স্বর্গীয় দীপচরণু জানাম। তিনির শ্রীচরণের দুলা আমি মস্তকেতে লইয়া, মায়ের কীর্তন করি যেন আমি তাল যন্ত্র লইয়া। আমার মুখে আমি অদমের নাম কি বলিতে পারি, পিন্টুনাথ নাম গো আমার, জারলতলায় বাড়ি গো, জারলতলায় বাড়ি। পিন্টুনাথ নাম গো আমার, জারলতলায় বাড়ি গো, জারলতলায় বাড়ি। ওরে পিন্টুনাথ নাম আমার, জারলতলায় বাড়ি গো, জারলতলায় বাড়ি। পিন্টুনাথ নাম আমার, জারলতলায় বাড়ি গো, জারলতলায় বাড়ি। এইভাবে ছাড়িলাম বন্দনা গীত সংক্ষেপ করিয়া, পাঁচালির স্থানে এইবার আমি যাইমু চলিয়া। পদ্ম পুরাণ হইল এই মা পদ্মার আজ্ঞায়, এক চিত্তে যে বা শুনে মুক্তি পদ পায়। মহাদেবের মহাচন্দ্রে জন্ম মনসার, আনন্দিতে নারীগণে দিলেন মঙ্গল। এইভাবে স্বর্গপুরে নাম রাখিলা মায়ের ডোরাই সুন্দরী, মর্তেতে রাখিলা নাম মায়ের জয় বিশহরী।
দুষ্ট দামাইরে বঞ্চিলা যেই মতে, দেবখণ্ড সমার্পণ আজি হইল এই মতে। বেরুয়াতে বাসিয়া দেবী মর্তলুকে যায়, নেতার ঘাটেতে আসিয়া তখন বেরুয়া চাপায়। তবে জালুমালুর বাড়ি আবার গেলেন জয় বিশ্বহরি, আর জানাইলেন আপন পূজা যেই মতো করি। চম্পক নগরে দেবী গো এইবার করিলেন প্রবেশ, শুনুকারে গিয়া স্বপ্ন তখন দেখাইলা বিশেষ। ওই স্বপ্ন দেখিয়া শুনুকায় কিবা কর্ম কইলা, ওই সুবর্ণের প্রতিমা গোটে তখন দেবীকে স্থাপিলা। তার বার্তা পাইল যদি গো এই চান্দয় অধিকারী, চণ্ডীর আজ্ঞায় ঘট ভাঙ্গে মহাদুগ্ধ করি। চণ্ডীর আজ্ঞায় ঘট ভাঙ্গে মহাদুগ্ধ করি। সেই তো কারণে মহাপদ্মায় বিবাদ জুড়িলা, মন্দিরেতে আসিয়া চন্দ্রধরের 6 পুত্র কাইলা। 6 পুত্র মইল চান্দের গো, এবার শূন্য হইল পুরী। বিলাপ করিয়া কান্দে শুনুকা সুন্দরী। এইভাবে বলে চলে ওই শুনুকারে শান্ত কইল মন, টঙ্গিতে বসিলেন চান্দ এইবার রসিত মন। আর কতদিনে ডিঙ্গা গড়েন চন্দ্রোদয়, দ্বিজবংশী দাসে গায়ে মা পার্বতী। সুতা ধরে কইল 10, মধ্যে দিল আবার সেই 14টা লুবে।
যথা তথা বাইয়া গেলে মনসায় কিবা করতে পারে যথা তথা বাইয়া গেলে মনসায় করতে পারে সাগরেতে কাড়ার না ডুবে আরে ওই গো সাগরেতে কাড়ার না ডুবে সাগরেতে কাড়ার না ডুবে আরে ওই গো সাগরেতে কাড়ার না ডুবে ওরে প্রথমে গড়িল তলা বাইনে বাইনে রাঙ্গ জ্বালা প্রথমে গড়িল তোলা বাইনে বাইনে রাঙ্গ জ্বালা লুনা পানি চুষিতে না পারে আরে ওই গো লুনা পানি শুষিতে না পারে আরে লুনা পানি চুষিতে না পারে আরে ওই গো লুনা পানি শুষিতে না পারে এইভাবে ডিঙ্গা নামাইয়া চলে রাজা চন্দ্রদোর কৌতুকে ডিঙ্গার নাম এইবার তৈলেন মধুকর চান্দে বলে শুনো তেরা আমারও বচন শুনুকারে বলো কিছু করিতেন রন্ধন তেরা গিয়া জানাইল সেই শুনুকার সদন বিলম্ব না করো শুনুকা তুমি শীঘ্র বসাও রন্ধন বুজন করিয়া চান্দ যাবে দূরদেশে জ্ঞাতি গোত্র খাইয়া যেন আজ তোমার প্রশংসে এত শুনি শুনুকায় সানন্দিত মন স্নান করিবারে চলে করিবে স্নান করিবারে চলে করিবে আরে চান্দের আদেশ জানি চলিলা শুনু কারানি গয় চলিলা শুনু কারানি গয় বালা রন্ধন করিতে শুভ গনি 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 আবার সাধু যাবেন দূর দেশে আরে না জানি কয় দিনে আইসে গয় না জানি কয় দিনে আইসে বুজন করিবে নদী কারি গয় বালা বুজন করিবে নদী কারি গয় বালা বুজন করিতে অধিকারি গয় ও বালা বুজন করিতে অধিকারি গয় ওয়ারে পঞ্চগুটা দাসী দায় আবার দ্রব্যাদিল ইয়া যায় গয় দ্রব্যাদিল ইয়া যায় গয় কারো হাতে দারু কারবি সোনি গয় বালা কারো হাতে দারু কারবি সোনি গয় তাদের এইভাবে আসনে বসিয়া কইলেন শ্রী বিষ্ণু শরণ ধীরে ধীরে খায় চান্দ
50 ব্যঞ্জন। ভোজন করিয়া চান্দ কইলেন আচমন, মুখেতে তাম্বুল দিয়া শয্যায় গমন। তখন শুনুকা ওই সুন্দরীর স্থানে কহিল আসিয়া, ধৈর্য না দরে প্রাণ গোপ্রিয়ে তোমারে দেখিয়া, রাত্রি শেষ যাত্রা করি আমি যাইমু পাঠন, প্রাণ শান্ত করো প্রিয়া। এইভাবে শুনুকা বলে সদাগর তোমার পাকা দাড়ি মুখে, সোয়ের আড়ি গড়ে বধু লজ্জা নাই তোর মুখে। পুত্র সুখে মরি আমি জুড়িয়া সদায়, সেই সকল রস তোমার বুঝি মনে নাহি দায়। পুত্র নাই গড়ে তুমি যাবে দূর দেশে, এত বলিয়া শুনুকার যেন চক্ষুর জলে বাসে। সান্ত্বনা করিয়া বলেন রাজা চন্দ্রধর, ধৈর্য ধরি থাকো শুনাই তুমি দ্বাদশ। আরে বিদেশে না যাইও সাধু, আরে সম্পর্কের নাথ সাধু তুমি যাইও না। ওয়ারে বিদেশে না যাইও সাধু, সম্পর্কের নাথ প্রভু তুমি যাইও না রে। ওরে সঙ্গে করি নিবায় প্রভু রাম ব্যাধি মুবাত, সাধু তুমি যাইও না রে। ওরে সঙ্গে করি নিবায় প্রভু রাম ব্যাধি মুবাত, সাধু তুমি যাইও না রে, যাইও না রে ও প্রাণনাথ। ওয়ারে সম্পর্কের নাথ সাধু তুমি যাইও না রে। এইভাবে রজনী মঞ্চে তারা হাস্য পরিহাসে নেতা পদ্মা যুক্তি করেন তাকিয়া আকাশে। নেতা বলেন শুনবন জয় বিশ্বহরি, আর অনিরুদ্ধ উষানো ইন্দ্রে ভিক্ষা করি। এই যুক্তি সার করি চলিয়া শিব সুতা, ইন্দ্রের অভুবনে চলেন সঙ্গে পাত্র নেতা। আয়া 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 ইন্দ্রের অভুবনে চলেন সঙ্গে পাত্র নেতা। আরে নেতার শোনে যুক্তি করি আবার চলি জয় বিশ্বরি। ইন্দ্রের ভুবনে সুরপুরি, আরে এতে শুনিয়া পদ্মা হরিষয় অন্তরে শীঘ্র করি চলি গেলা ইন্দ্রের নগরে। পদ্মার বিনয় শুনি দেব পুরন্দর, আদেশিলেন বিদ্যাধরী নাচিতে সত্তর।
তখন দেবরাজ ইন্দ্রের আদেশে উষায় নৃত্য আরম্ভিলা। সেই নৃত্য দেখিয়া সবে মোহিত পরশিত হইলা অনিরুদ্ধ উষা লইয়া গমন করিলা। একে একে 14 ডিঙ্গা মেলেন চন্দ্রধর। এই সব বিবরণ যেন রাত্রির ভিতর। ওরে লাল ডিঙ্গা বাইয়া যায় জলে রে সদাগর। কাজল ডিঙ্গা বাইয়া যায় জলে লাল ডিঙ্গা বাইয়া যায় জলে রে সদাগর। কাজল ডিঙ্গা বাইয়া যায় জলে হই হই হইয়া। আরে প্রথমে মেলিল ডিঙ্গা নামে মধুকর তীরে হই হই হইয়া। আরে দ্বিতীয় মেলিল ডিঙ্গা বিজয়া সাগর রে সদাগর। লাল ডিঙ্গা বাইয়া যায় জলে লাল ডিঙ্গা বাইয়া যায় জলে রে সদাগর। কাজল ডিঙ্গা বাইয়া যায় জলে। দর দর করিয়া যায় কৌতূহল মনে। কেদার তীর্থেতে গিয়া চন্দ্রধর মিলে ততক্ষণে। তখন এইভাবে লতা পাতায় বদলিল অমূল্য রতন। সব আসিয়া হইল তল যেন কালিদয় সাগর। 14 ডিঙ্গা তল হইল কালিদয় সাগরে। চান্দের প্রাণ রক্ষা হইল শঙ্করের অবরে। একেশ্বর বাসিয়া আইলা চন্দ্রধর রাজ মন্দিরেতে আসি দেখে লোকাই এইভাবে কন্যা জুলুনি কইল যেন উজানি নগর। বিবাদে গড়িল চন্দ্রধরে একটি লুয়ার ভাসর। বিয়া দিয়া তৈল পুত্র লুয়ার ভাসর। কাল রাত্রি পুষাইতে দংশিলাল এইভাবে কালো নাগে কাইল গোলো কাইলু আরো ভাসরে। প্রভু প্রভু বলিয়া গো বেউলায় কান্দে উচ্চ স্বরে।
কন্যা বন্দিয়া বিশেষে স্বর্গদ্বার হাটিয়া বেহুলায় তখন চলিল না সে। বেহুলায় বলে মা গো তুমি জয় বিশহরী, জিয়াইয়া দেও গো মা আমার রূপের মুরারি। তাহা শুনে পদ্মাবতী বলিলেন সেই দেব সবার মাঝে তাহার স্বামীরে খাইল আমার কোন নাগে। তখন বেহুলা বলে কাল নাগে স্বামী খাইল মোর, লেজ ফেলাইয়া দিল আবার সবার ভিতর। তাহা শুনি যায় পদ্মা লাগে বলিবারে কিবা অঞ্চিনের লেজ আবার কিবা গুহিলারে। তখন মহাদেবে কইতেছে নগো কন্যা তুমি একবার শোনো আমার বচন, আর তরিতে আনো তোমার যত নাগগণ। যেই নাগের লেজ কাটা জুড়ান লাগে নিশ্চয় জানিও লোকাই খাইল সেই নাগে। পিতার বচন পদ্মা লঙ্ঘিতে না পারে, চোর ফাটাইয়া যত নাগগণ আনে। হেন কালে বলিলেন দেব মহেশ্বর কোন নাগে খাইল গো বেউলা চিনিয়া তারে। বেহুলায় বলে মা তুমি জয় বিশহরী, জিয়াইয়া দেও গো মায় আমার রূপের মুরারি। ততক্ষণে মা পদ্মা সদয় হইলায় লক্ষিন্দর জিয়াইতে পদ্মায় গমন। জানি তোর
প্রবেশ কইল লুহার বাসর 6 মাস দুঃখ করি বাসিয়াইলাম প্রভু দেবপুরী পদ্মাবতী জিয়াইলেন তোমারে পদ্মাবতী জিয়াইলেন তোমারে আরে সোমেশ্বরী অষ্টনাগ মাতা আনন্দে।